আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমাদের সোফা রিপেয়ার রিনোভেশন সার্ভিসটি প্রদান করা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। উত্তরা হাউস বিল্ডিংয়ের পাশেই আমাদের সার্ভিসটি প্রদান করা হচ্ছে ক্যাফে রিও আমাদের সার্ভিসটি প্রদান করা হচ্ছে। সোফার রেক্সিন চেঞ্জ, আর্টিফিশিয়াল লেদার চেঞ্জ করা হচ্ছে। সোফা চেয়ার রিপেয়ার করা হচ্ছে। সো যেখান থেকে আপনি আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা প্রতিনিয়ত ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, যশোর, গোপালগঞ্জ, ফরিদপুর, সিলেট, চট্টগ্রাম সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস প্রদান করে থাকি। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিংস, পেস্ট কন্ট্রোল সার্ভিস, তেলাপোকা, ঝাড়পোকা, ওই পোকা দমনে 24 ঘন্টায় সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজ হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইউটিউব চ্যানেল হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইনস্টাগ্রাম হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ওয়েবসাইট hebabd.com। ধন্যবাদ ভিউয়ার্স। আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, রিপেয়ার রিনোভেশন সার্ভিস, খাট রিনোভেশন সার্ভিস, ডিভাইন রিনোভেশন সার্ভিস, হাউস ফ্লোর রিনোভেশন সার্ভিস, টাইলস ফিটিংস ক্লিনিং সার্ভিস, ঝাড়বাতি ক্লিনিং সার্ভিস, বাথরুমের টাইলস, কোমোড, বেসিং ক্লিনিং সার্ভিস, কার্পেট ক্লিনিং সার্ভিস, হাউস ফ্লোর ক্লিনিং সার্ভিস, রেস্টুরেন্ট ফ্লোর ক্লিনিং সার্ভিস, যাবতীয় ক্লিনিং সার্ভিস আমরা হোম সার্ভিস প্রদান করে থাকি। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম সার্ভিস প্রদান করে থাকি। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা প্রতিটি সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে স্যাটিসফাই করে থাকি। প্রতিটি কাস্টমারকে আমাদের কাজের মাধ্যমে স্যাটিসফাই করে থাকি।